হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ITV24 থেকে আমি সাইদুল ইসলাম। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো কীভাবে আপনারা খুব সহজে মাদারবোর্ডের LCD কানেক্টরগুলো পরিবর্তন করতে পারেন। তো অনেকে মনে করতে পারেন এটা একটু সহজ একটা বিষয়। তো আমি অবশ্য পুরান যারা এক্সপার্ট আছেন তাদের জন্য ভিডিওগুলো তৈরি করি না। আমি যারা নতুন এই লাইনে কাজ করতেছেন বা কাজ শিখতেছেন তাদের জন্য ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। এখনকার মাদারবোর্ডগুলোতে বিভিন্ন রকমের কানেক্টর থাকে, যেমন LCD কানেক্টর, ক্যামেরা কানেক্টর এবং স্পিকারের কানেক্টরগুলো থেকে থাকে। তো এগুলো আমাদের বিভিন্ন সময় পরিবর্তন করার প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় যে কাস্টমারের হাত থেকে পড়ে অথবা ওয়াটার ড্যামেজের কারণে LCD কানেক্টর অথবা ক্যামেরা কানেক্টরগুলো নষ্ট হয়ে থাকে, অথবা আমরা অ্যাক্সিডেন্টালি কাজ করার সময় এগুলো নষ্ট হয়ে যায়। তো এগুলো বিভিন্ন কাজে আমরা যখন পরিবর্তন করতে যাই, তো নতুন অবস্থা আমরা অনেক সময় এগুলো পরিবর্তন করতে পারি না, বা পরিবর্তন করতে গেলে এগুলো বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তো আমরা আজকে দেখাবো আপনাদেরকে কীভাবে খুব সহজ সিস্টেমে আপনারা LCD কানেক্টরগুলো পরিবর্তন করতে পারেন। ওই সিস্টেমটাই আপনাদেরকে দেখাবো। তো কাজটি করার জন্য আপনাদের কাছে যদি মাইক্রোস্কোপ থাকে তাহলে কাজটি সহজে করতে পারেন অবশ্যই, আর মাইক্রোস্কোপ না থাকলে কাজগুলো করা একটু কঠিন হয়ে যায়। তো যাই হোক, আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে কাজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা সরাসরি এখন মাইক্রোস্কোপে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা একটি ফোনের LCD কানেক্টর। তো এটা আমরা চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে চেঞ্জ করতে পারেন। তো সহজ সিস্টেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা পরিবর্তন করার জন্য প্রথমে আমরা এখানে পেস্ট ব্যবহার করব। তো পেস্টগুলো ব্যবহার করার সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাজারে যে ভালো মানের পেস্টগুলো পাওয়া যায় ওইগুলো ব্যবহার করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে পেস্ট দিতেছি। তো পেস্ট দেওয়ার পরে এখানে আমরা এখন হটগানের হিট এবং এয়ারটা সেট করতেছি। তো অবশ্যই আপনারা হটগানের যে বাতাস ওটা 3-এ রাখার চেষ্টা করবেন, এমনকি যে হিটের পরিমাণটা আছে ওটা 340 থেকে 50-এর মধ্যে রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা আমরা এখন হিট দিয়ে উঠানোর চেষ্টা করতেছি। তো নতুন অবস্থায় অনেকে যেটা করে, এখানে হিটটা ভালোভাবে হওয়ার আগে এটা জোর করে উঠে নিয়ে আসতে গিয়ে আমাদের যে নিচে কানেক্টরের ফিনগুলো আছে ওটার গ্রাউন্ড শো উঠিয়ে নিয়ে আসে। তো এটা আপনারা অবশ্য করতে যাবেন না। এটা ভালোভাবে হিট হওয়ার পরে যখন আমাদের নিচে লিডের ফিনগুলো নরম হবে তখন আমরা আলতোভাবে টুইজার দিয়ে ধরে উপরের দিকে নিয়ে আসবো। তো কানেক্টরটা যখন মোটামুটি হিট হবে তখন আমরা টুইজারের আগা দিয়ে এটা দেখবো যে লড়তেছে কিনা। তো যখন আমাদের মোটামুটিভাবে হিটটা হয়ে যাবে তখন আমরা এইভাবে আলতোভাবে জ্যাকটি উঠিয়ে নিয়ে আসবো। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোনো ফিন মিস্টেক নাই, সবগুলো ফিনে মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো আমরা এই অবস্থায় এখন যেটা করব, এখানে আমাদের শোল্ডারিং যে উইক আছে বা রিশোল্ডার আছে ওইটা দিয়ে আমরা এখানে ভালোভাবে এটা রিশোল্ডার করে নেব। তো এখানে যখন আমরা শোল্ডারিং দিয়ে রিশোল্ডার করব তখন আমাদেরকে অবশ্য সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ নতুন অবস্থা দেখা যায় যে অনেক সময় এখানে রিশোল্ডার করতে গেলে এখানে যে কালারগুলো আছে তো কালারগুলো অনেক সময় উঠে গিয়ে দেখা যায় যে একটা ফিনের সাথে অন্য ফিন শর্ট হয়ে যায়। তো এখানে আমাদের মোটামুটি রিশোল্ডার করা শেষ। এখন আমরা যেটা করব, এখানে আমরা আমাদের আইসি রিবলিংয়ের যে ফেস্টগুলো থাকে লিকুইড ফেস্ট ওইগুলো দিয়ে আমরা এখানে আয়রন দিয়ে শোল্ডারিং করে নিব।
তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আয়রন দিয়ে সোল্ডারিং করার পর এখানে আমরা যে সাদা পেস্টগুলো আছে ওইগুলো আমরা ব্যবহার করতেছি। তো সাদা পেস্টগুলো দেওয়ার পাশাপাশি আমরা এখানে আবারও আইসি রিবলিংয়ের যে পেস্টগুলো আছে ওগুলো আমরা আলতোভাবে একদম অল্প পরিমাণে এখানে দেব, একদম অল্প পরিমাণে দিতে হবে, যাতে করে আমরা যখন কানেক্টরটি এখানে বসাবো একটা পিনের সাথে একটা পিন যাতে শর্ট না হয়ে যায়। দেখা যায় যে এগুলোর পরিমাণ যদি আপনি বেশি ব্যবহার করেন এখানে, তাহলে আপনার লিডগুলো একটার সাথে একটা কানেক্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনাদেরকে পরিমাণ মতো এখানে ব্যবহার করতে হবে। এরপর আমরা যেটা করব, এখানে কানেক্টরটি আমরা পজিশন মতো বসাতে হবে, যাতে আমাদের কানেক্টরটি প্রতিটা ফিনের উপর পড়ে। ওইভাবে আপনি আপনার মতন করে বসাবেন। তো এলসিডি কানেক্টরটা যখন আপনার পজিশন মতো বসানো শেষ হবে, তখন আমাদের হট গানের যে বাতাসটা থাকে ওই বাতাসের পরিমাণটা আপনাকে একটু কমিয়ে দিতে হবে, কমিয়ে দিয়ে আপনাকে এখানে হিট দিতে হবে। আর আপনি অবশ্যই এখানে আবারও যে সাদা পেস্টগুলো আছে এগুলো উপরে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই এখানে। তো আমি জাস্ট এখানে সাদা পেস্টগুলো আমারও ব্যবহার করতেছি একটু। তো সাদা পেস্টগুলো দিলে এখানে কি হয়, এখানে যে আমাদের কানেক্টরটি আছে এটা প্লাস্টিকের, এটা যাতে না ফুরে, অথবা আমাদের যে লিডগুলো আছে ওগুলো যাতে সহজে গলে জ্বালাই হয়, ওই জন্য আমরা পেস্টগুলো ব্যবহার করি। তো এখানে আপনি অবশ্যই আপনার সাদা পেস্টগুলো ব্যবহার করবেন। আর যদি যে একটা আপনার পজিশন থেকে লুড়ে যায় ওইটা আপনার টুইজার দিয়ে ঠিক করে দিতে হবে তখন। তো এলসিডি কানেক্টরের পিনগুলো যখন মাদারবোর্ডের পিনের সাথে কানেক্ট হয়ে যাবে তখন আপনি নিচ থেকে বুঝতে পারবেন। আর নিচ থেকে যখন বুঝবেন যে এগুলো একটার সাথে একটা কানেক্ট হয়ে গেছে, তখন আপনি হিট দেওয়া বন্ধ করে দেবেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের কানেক্টরটি বসানো শেষ, খুবই সুন্দরভাবে আমাদের কানেক্টরটি বসেছে। তো এভাবে আপনারাও চাইলে এই পদ্ধতিতে কানেক্টরগুলো চেঞ্জ করতে পারেন। অবশ্যই কাজগুলো আপনাদের প্র্যাকটিসের উপর নির্ভর করে কীরকম হবে। অবশ্যই কাজগুলো করার আগে আপনারা নষ্ট যে বোর্ডগুলো থাকে ওইগুলোর মধ্যে প্র্যাকটিস করে নেবেন, কারণ যে কোনো কাজ যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো করতে পারবেন। এই জন্য নতুন অবস্থা আমাদেরকে অবশ্যই প্র্যাকটিসের পরিমাণ বাড়িয়ে দিতে হবে, অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে দেখবেন যে একটা না একটা সময় আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন। আমরা আমাদের ITV24 এই চ্যানেলটিতে প্রতিনিয়ত মোবাইল সার্ভিসিং রিলেটেড ভিডিওগুলো আপলোড করতেছি। তো নতুন যারা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা বিভিন্ন সমস্যা নিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।